আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রচণ্ড গরম পড়ছে, সবারই হয়তো একটু কষ্ট হচ্ছে। তারপরেও আপনারা সবাই যেন ভালো থাকেন সেই দোয়া করি। আমি আজকে তৈরি করেছি দারুণ একটা মজাদার খাবার আইটেম, ফলি মাছের কোফতা। খুবই মজার একটা খাবার, তাই না বলুন তো? এই ফলি মাছের কোফতাটা তৈরি করেছি কিভাবে, আসুন দেখে নেই। প্রথমেই কোফতাটা তৈরি করার জন্য আমাকে ফলি মাছ নিতে হবে। এখানে আমি ছোট বড় 4টা ফলি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এই ফলি মাছের ভেতরের মাছের মাংসটা বের করে নেওয়ার জন্য মাছের মাথা ও পাশগুলো খুব সুন্দর করে কেটে নিয়ে পাটায় এভাবে আধো ছাঁচা করে আস্তে আস্তে মাছের মাংসগুলো বের করে নিচ্ছি। একটু সময় ধরে এই কাজটা করতে হবে, আস্তে আস্তে এভাবে হালকা হালকা ছেঁচা দিয়ে মাছের মাংসগুলো সব বের করে নিতে হবে। আমি সবগুলো মাছের মাংস এভাবে বের করে নিচ্ছি আস্তে আস্তে, একটু ধৈর্য ধরে করতে হবে সময় নিয়ে। আর মাছের মাংসটা বের করে বাদবাকি যে মাছের চামড়াটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে এটা রেখে দিয়েছি, এটা আমার কোফতা বানাতে লাগবে। এখানে মাছের মাংস নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণ, রসুন বাটা নিয়েছি 1 টেবিল চামচ, আদা বাটা 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, লবণটা স্বাদ মতো, আর পরিমাণ মতো কাঁচামরিচ কুচি নিয়েছি, ধনিয়া গুঁড়া, ভাজা গরম মশলা ও জিরা গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ করে, আর মরিচের গুঁড়াটা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার আমি একটা বাটিতে এখানে পেঁয়াজ মরিচ বাদবাকি সব মশলা, গুঁড়া মশলা বাটা মশলা সব একত্রে একসাথে আমি হাত দিয়ে খুব সুন্দর করে চটকিয়ে মেখে নিব। একটু সময় ধরে মেখে নিচ্ছি, খানিকটা চটকিয়ে মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল, 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, রান্নার তেলটা দিয়ে মেখে নিলাম। এবার আমি মাছের মাংসটা দিয়ে এই মশলার সঙ্গে খুব সুন্দর করে মেখে নিব। মাছের মাংসটা দিয়ে মেখে নিলাম, এবার এটা আলাদা আমি রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি মাছের যে চামড়াটা রেখেছিলাম সেটা আগে একটা প্লেটের উপর সুন্দর করে সেট করে নিলাম। এই মাছের চামড়ার এক সাইডে আমি এই মাছের মাংসটা সুন্দর করে সেট করে দিচ্ছি, আর এক পাশটা দিয়ে খুব ভালোভাবে আটকিয়ে দিব। তারপর এটা তেলে ভাজতে হবে। এভাবে আমি সব মাছগুলোকে এভাবে মাছের মাংস দিয়ে আটকিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি মাছ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি দুইটা করে মাছ ভেজে নিচ্ছি। এটা এতই মজার টেস্টি একটা খাবার যে গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমি দুইটা করে মাছ ভেজে নিচ্ছি। প্রথমে মাছগুলোকে উল্টে দেব, আর প্রথম পর্যায়ে মাছগুলোকে আমি 80% পর্যন্ত ভেজে নিব। 80% পর্যন্ত ভেজে নেওয়ার পরে এই মাছগুলো আমি পিস পিস করে কেটে নিয়ে বাদবাকি 20% ভেজে নিব। তাহলে ভিতরের মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখেন আমি হালকা বাদামি করে ভেজে মাছগুলোকে উঠিয়ে নিলাম। আর আমার মাছের পুরটা একটু বেশি ছিল, এগুলো আমি গোল গোল করে কয়েকটা ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। কেটে নিলাম। এখন এগুলোকে আমি আরেকবার ভাজবো আরও 2 মিনিট ধরে, তাহলে ফুলফিল মাছটা ভাজা হয়ে যাবে। আমি এই মাছগুলো আরেকটু ভেজে নিলাম, এপিট ওপিট বাদামি করে ভেজে নিচ্ছি, ডিপ বাদামি করে। আমার ফলি মাছের কোফতাটা ভাজা হয়ে গিয়েছে, দেখেন খুবই লোভনীয় একটা খাবার, এটা রেডি হয়ে গেছে। এরপরে আমি আপনাদের আরেকটা দারুণ স্বাদের খাবার দেখাচ্ছি। আমি এই মাছের যে মাথার অংশ, পাশের অংশটা প্লাস কাঁটাগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো আমি পাটায় এভাবে ছেঁচে নিয়েছি। তার সাথে ঠিক একই রকমের মশলা আমি অ্যাড করেছি, সব গুঁড়া মশলা বাটা মশলা, পেঁয়াজ কাঁচামরিচ সব কুচি করে দিয়েছি, তার সাথে একটু ধনিয়া পাতা অ্যাড করেছি। সব উপকরণগুলো আমি একসাথে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিয়ে তারপরে এই কাঁটার সাথে আমি আলতোভাবে মেখে নিব। আপনারা একই রকমের মশলাগুলো অ্যাড করবেন, গুঁড়া মশলা বাটা মশলা, তাহলে খেতে খুবই দারুণ স্বাদ হবে এটা। এভাবে আলতোভাবে আমি এই মাছের কাঁটাগুলোকে মেখে নিচ্ছি। যেহেতু মাছের কাঁটা, এজন্য সাবধানে মাখাইতে হবে।
আমি মেখে রেডি করে নিলাম। এদিকে তেলটাও গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে আমি পাতলা পাতলা ছোট ছোট করে এভাবে দিয়ে ভেজে নিচ্ছি। এটা বাদামি করে ভেজে নিব এপিঠ ওপিঠ, তাহলে এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এটা একবার আপনারা তৈরি করে দেখুন। মাছের কোপ্তার থেকে এই মাছের কাটার বড়াটা বেশি টেস্টি হয়েছিল, বেশি স্বাদের হয়েছিল। মনে হচ্ছিল যেন আমি কাবাব তৈরি করেছি, এত দারুণ স্বাদের হয়েছিল। আপনারা একবার তৈরি করে দেখবেন, তবেই বুঝবেন এটার কি স্বাদ। এইভাবে আপনারা বাড়িতে ফলি মাছের কোপ্তা তৈরি করবেন, প্লাস ফলি মাছের কাটার বড়াটাও তৈরি করে খেয়ে দেখবেন। খুবই দারুণ স্বাদের হয়েছিল, কি বলবো। একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।